মিঠু মিঠু ওই গুড মর্নিং বন্ধুরা, তো সবাই আশা করি সবটাই ভালো আছে। আমি মেডিসিন খুব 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 ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা থেকে আমি আমার ব্লগ শুরু করছি। আর এই যে মিঠু সোনা কোথায় বসে আছে, দেখ কত উপরে উঠে গেছে। তো প্লিজ ভিডিওটা ছোট্ট একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগে। মিঠু নিচে নাম, খাবি আয়? হ্যাঁ আয়, খাবি আয়, আয়। এই মিঠু চলে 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 চলে। তো এই যে মিঠু দৌড়াতে দৌড়াতে চলে এসছে। কেন এসছে জানো? ওর যে প্যারট, ওর যে ভিডিওগুলো মামি মামি ডাকে, তার ডাক শুনে মিঠু এখানে দৌড়াতে দৌড়াতে চলে এসছে। তো চলো, এই দেখ ওর তো সুজি হয়ে গেছে। চলো সুজি খাবে, চলো চলো। আর এখানে চলো মিঠু, চলো খাও মিঠু রানী। এই দেখো, তো চলো আমিও চা খেয়ে নিই। মিঠু, আর এটা হচ্ছে মিঠুর চেয়ার, আর এটা হচ্ছে আমার চেয়ার, নাকি মিঠু? মিঠু দেখো আমি খাচ্ছি, দেখো মিঠু রানী, চলো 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 খাও খাও। এই দেখো দেখো, রুটি খাবে মিঠু? চলো একটু পরে তোমাদের কাছে আসছি। তাহলে তোমাদের দেখাবো মিঠু কি করছে। হ্যাঁ কি হলো মিঠু? বলো মিঠু রে, মিঠু রে, আই মিঠু। এই দেখো মিঠু পেয়ারা একটু খায় না। পেয়ারা খেতে আমারও ভালো লাগে না, মিঠুরও ভালো লাগে না। আর এই দেখো আরো একজন এসে গেছে, এই হচ্ছে আমার মহারানী। আয়, আর আরো সব কি সুন্দর পেকে গেছে। মিঠু আয়, তো চাল খাবি? আরে এই দেখো এই গাছটা তো পড়ে গেছে, কত পেয়ারা ধরে গেছে। এই দেখো তাল। মিঠু আসছি, দাঁড়া। তোমাদের ভাবলাম একটু পেয়ারাগুলো দেখিয়ে দিই। এত পেয়ারা আছে, আমি কিন্তু এখনো পর্যন্ত একটা পেয়ারা কোনোদিন খাইনি। এই দেখ ওরা পোকা ধরে ধরে খাচ্ছে।
মিঠু আসছে আসছে এই যে স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে আসছি আর মিঠুকে নিয়ে বাড়িতে যাব। মিঠু চলো মিঠু মিঠু রে মিঠু মিঠু ওই মিঠু দেখো দেখো মিঠু চলো আয় চলো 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 আমরা ঘর যাবো চলো। হ্যাঁ মিঠু শোনা চলো চলো মিঠু চলো চলো সুজি খাও চলো। চলো খাও লা সোনা মিঠু চলো খাও খাও। আর তোমাদের কাছে আবার এলাম আর এখন বাজে দুপুরে 1টা আর এই যে মিঠু এখানে নেই মিঠু আছে ওখানে ভেতরে ঘুমিয়েছিল এখন ও উঠে এখানকে আসছে। তো চলো আজকে তোমাদের দেখে দেখি কী রান্না হয়েছে। ভাত হয়ে গেছে আয় মিঠু আয় সয়াবিন তরকারি একটা রুটি। মিঠু খিদা পাইয়ে গেছে 1:30টা বাজে গেছে মিঠু নাকি মিঠু এতক্ষণ আমার ঘুমাচ্ছিল মা। চলো দাঁড়া ভাত দিয়েছি দাঁড়া সরাই দে সরাই দে মিঠু বার হ চলো ভাত খাবে চলো মিঠু চলো সোনা মিঠু চলো উপরে খাবে চলো। চলো খাও আজ মিঠু খিদা পাইয়ে গেছে চলো খাও। তো তোমাদের কাছে আবারও এলাম আর এখন বাজে রাত 8টা আর এই 8টার সময় মিঠু সোনা আমার কী খাচ্ছে না ভুট্টা খাচ্ছে আর এখানে যে আপেল রাখা আছে একটুখানি মিঠু সোনা আমার খেয়েছে। তো চলো এবার আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি তারপর তোমাদের কাছে আবারও আসবো। আর এই যে দেখো মিঠুর জন্য ফুলকো ফুলকো রুটি বানিয়ে দিয়েছি। মিঠু মিঠু রুটি খাওগে না মিঠু চলো আ যা এই দেখো
একটু আজা, একটু গরম আছে, পরে খাবে। এই দেখো তাড়াতাড়ি মিঠু। এখানে আজকে ডিনারে হচ্ছে রুটি, আর এখানে আছে পাঁঠার মাংস। এই যে দেখো, তো জানি না আমার ভিডিওটি কত বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে। তো ততক্ষণ টাটা, বাই বাই, গুড নাইট।